উত্তরবঙ্গে লাইনচ্যুত ট্রেন লাইনচ্যুত হয়ে উল্টে গেল বিকানের গুয়াহাটি এক্সপ্রেস। রেল সূত্রে জানা যাচ্ছে, লাইনে ফাটল থাকার দরুন এই দুর্ঘটনা। আজ বিকেল 5টা নাগাদ দুর্ঘটনাটি ঘটে এবং 15-366 বিকানের গুয়াহাটি এক্সপ্রেস ট্রেনটির 4টি বগি লাইনচ্যুত হয়ে পাল্টে খেয়ে যায়। উত্তরবঙ্গ এক্সপ্রেস দমোহনীতে লাইনচ্যুত হয়ে দুর্ঘটনাটি ঘটেছে ময়নাগুড়ি স্টেশনের কাছে। একটি বগির ওপর আরেকটি চেপে যায়, অপর 4টি বগি লাইন থেকে নিচে পড়ে গেছে। হতাহতের সংখ্যা অনেক, তবে এখনো পর্যন্ত সঠিক সংখ্যা জানা যায়নি। উদ্ধার কাজে হাত লাগিয়েছে স্থানীয় এলাকার মানুষ। অন্ধকার নেমে আসায় উদ্ধার কার্য চালাতে অসুবিধায় পড়েছে পুলিশ প্রশাসন। এখনো মানুষ আটকে আছেন বগির ভেতরে। যে বগিগুলি উল্টে গেছে সেগুলি প্রত্যেকটি বগি ছিল যাত্রী বোঝাই। শিলিগুড়ি এবং আলিপুরদুয়ার থেকে উদ্ধার কাজের টিম আসছে। বিশিষ্ট মহল সূত্রে জানা যায়, দুর্ঘটনার সময় ট্রেনটির গতিবেগ ছিল 50 কিলোমিটার প্রতি ঘন্টা। মুখ্যমন্ত্রী দুর্ঘটনার খোঁজ নিচ্ছেন। করোনা নিয়ে প্রধানমন্ত্রীর সঙ্গে ভার্চুয়াল বৈঠকে ছিলেন মুখ্যমন্ত্রী। সেখানে খবর পেয়ে সাথে সাথে খোঁজ নেন দুর্ঘটনার। এই দুর্ঘটনার জন্য একটি হেল্পলাইন নাম্বারও চালু করা হয়েছে। নাম্বারটি হলো 8134054999। এদিকে নবান্ন থেকে মুখ্যমন্ত্রীর প্রশাসনিক ব্যক্তিদের নির্দেশ দেওয়া হয়েছে ওখানকার সমস্ত হাসপাতালে ছুটি বাতিল করতে। কোনো আহত ব্যক্তিকে কোথাও নিয়ে গেলে তাকে যেন ফেরত পাঠানো না হয়, নির্দেশ দিয়েছেন মুখ্যমন্ত্রী। উত্তরবঙ্গের রেল দুর্ঘটনায় ইতিমধ্যেই টুইট করে সমবেদনা জানিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সম্প্রতি একটি টুইট বার্তায় মুখ্যমন্ত্রী লিখেছেন, ময়নাগুড়িতে বিকানের গুয়াহাটি এক্সপ্রেসে মর্মান্তিক দুর্ঘটনার কথা শুনে আমি গভীরভাবে উদ্বিগ্ন। রাজ্য সরকারের ঊর্ধ্বতন কর্মকর্তারা ডিএম, এসপি, আইজি উত্তরবঙ্গ উদ্ধার ও ত্রাণ তদারকি করছেন। আহতদের যত তাড়াতাড়ি সম্ভব চিকিৎসা সেবা দেওয়া হবে। জানা যাচ্ছে, এই বিষয়ে ইতিমধ্যেই প্রধানমন্ত্রীর সঙ্গে কথা হয়েছে মুখ্যমন্ত্রীর। এদিকে আহতদের উদ্ধার করতে ঘটনাস্থলে পৌঁছে গেছে 55টি অ্যাম্বুলেন্স। আহতদের দ্রুত উদ্ধার করে চিকিৎসার ব্যবস্থা করা হচ্ছে। উত্তরবঙ্গের ময়নাগুড়িতে ট্রেন দুর্ঘটনায় এবার নিহত ও আহতদের ক্ষতিপূরণ ঘোষণা করল রেল। আজ সন্ধ্যায় একটি সাংবাদিক বৈঠকে রেলের তরফে জানানো হয়, এই দুর্ঘটনায় যারা প্রাণ হারিয়েছেন তাদের পরিবারকে 5 লক্ষ টাকা করে ক্ষতিপূরণ দেওয়া হবে। এছাড়াও এই দুর্ঘটনায় যারা গুরুতর আহত হয়েছেন তাদের 1 লক্ষ টাকা করে ক্ষতিপূরণ দেওয়া হবে এবং সাধারণভাবে যারা আহত হয়েছেন তাদের 25,000 টাকা করে ক্ষতিপূরণ দেবে রেল। রেল জানিয়েছে, আহতদের চিকিৎসার সুব্যবস্থার কথাও এই বিবৃতির মাধ্যমে ঘোষণা করেছে রেল। बीच में एक्सीडेंट हो गया है, अराउंड 10 कोच अफेक्टेड हैं। अभी जो लेटेस्ट इन्फॉर्मेशन हमारे पास आ रही है उसके अकॉर्डिंगली 3 कैजुअल्टीज रिपोर्टेड हैं अनफॉर्चुनेटली, और 20 पैसेंजर इंजर्ड बताया जा रहा है। रेलवे ने 5 लाख का एक्सग्रेशिया अमाउंट अनाउंस किया है फॉर दी फैमिली ऑफ द डिसीज्ड, और सिवियर इंजरीज के केस में 1 लाख का अमाउंट एक्सग्रेशिया डिक्लेयर किया गया है, और 25,000 इन केस ऑफ माइनर इंजरी। ভয়াবহ রেল দুর্ঘটনার কবলে গুয়াহাটি বিকানের এক্সপ্রেস। বগির ওপর বগি এসে লাইনচ্যুত মোট 6টি কামরা। আর এই ভয়াবহ পরিস্থিতিতে উদ্ধার কাজে নেমে পড়েছে সাধারণ মানুষ থেকে সিভিল ডিফেন্সের কর্মীরা। দেখুন ঘটনাস্থলে সেই ভয়াবহতা। কিভাবে আহতদের উদ্ধার করা হচ্ছে, কি ভয়াবহ পরিস্থিতি ময়নাগুড়ির সংলগ্ন ঘটনাস্থলে।